হ্যালো বন্ধুগণ, 13, 14 ও 15 দিনের মুরগি ব্যবস্থাপনা। এই সময় মুরগি থেকে কক্সিডিউসি ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। কক্সিডিউসি মানে মুরগি পায়খানা ডোজ করতে হবে। আপনার ফার্মে ব্যবহার করতে পারেন। 16 দিনের যদি ব্যবস্থাপনা না করেন তাহলে 25 দিন পরে মুরগি খাদ্য বেশি দিয়ে দিব, তখন মুরগির পেটে সমস্যা ফার্মে ব্যবহার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, তখন মুরগির ওজনের সমস্যা দেখা দিতে পারে। কক্সিডিউসি ডোজ হিসাবে যেমন এমফু জাতীয় ওষুধ আপনার ফার্মে ব্যবহার করতে পারেন। সাথে অ্যান্টিবায়োটিক রেনামাইসিন মক্সিলিন দিতে পারেন, যাতে বিটের পাশাপাশি সর্দি বা ঠান্ডা জনিত ফার্মে ব্যবহার করতে পারেন। 16 দিনের শেষে আমি কিছু অ্যাম্পুল জাতীয় ওষুধের ছবি দিয়ে দিব, যা আপনি ওষুধের ফার্মে ব্যবহার করতে পারেন। 16 দিনের ব্যবহার করতে পারেন। 16 দিনের